আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। বর্তমান শীত উপলক্ষে হিট আইটেম কোনটি? বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় শীতের হট আইটেম হচ্ছে ইলেকট্রিক হট ওয়াটার ট্যাপ। আমার কাছে দুটি ইলেকট্রিক হট ওয়াটার ট্যাপ রয়েছে, দুটি কোয়ালিটির। যারা শীতের দিনে গরম পানির জন্য গোসল করতে পারে না, যারা গরম পানির জন্য অজু করতে পারে না, যারা গরম পানির জন্য চা খেতে পারে না, যারা গরম পানি ছাড়া হাত ধুয়ে থালা বাসন বিভিন্ন কাজ করতে পারে না, তাদের জন্য এই জনপ্রিয় আইটেমটি। এটি হচ্ছে আপনার ওয়ালে সেট করতে পারবেন, এটি আপনার গোসলখানায় সেট করতে পারবেন, এটি আপনার বেসিনে সেট করতে পারবেন। এটি ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ। আপনি সুইচ দেবেন, সঙ্গে সঙ্গে গরম পানি বের হবে। আজব একটি মেশিন, এটি দীর্ঘদিন হলে চলছে। এবার শীতের শুরুতেই আমি এই অফারটি দিচ্ছি। আমার কাছে এই হট ওয়াটার ট্যাপগুলো পাবেন। আমি এই ট্যাপগুলো একটু খুলে দেখাচ্ছি। এটি হচ্ছে হ্যান্ড শাওয়ার সহ, যারা গোসলের সময় হ্যান্ড শাওয়ার প্রয়োজন হবে তাদের জন্য এই হ্যান্ড শাওয়ারটি খুবই কার্যকরী, খুবই কোয়ালিটিফুল একটি হট ওয়াটার ইনস্ট্যান্ট ট্যাপ। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক পাশে সেট করবেন আর অন্য পাশে আপনি কলের সাথে সেট করতে হবে। এটি হচ্ছে ডিজিটাল হট ওয়াটার ট্যাপ। এটি আপনার কত টেম্পারেচারে পানি গরম হচ্ছে সেটি এখানে দেখাবে। ডিজিটাল ইলেকট্রিক ওয়াটার হিটার ট্যাপ। এটি আপনি বাসায় যে কোনো কলের সাথে সেট করতে পারবেন, ওয়াশরুমে সেট করতে পারবেন, বিভিন্ন ওয়ালে যে কলের পানির ট্যাপগুলো আছে সেই ট্যাপের সাথে সেট করতে পারবেন, তারপর হচ্ছে বেসিংয়ে সেট করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে ইলেকট্রিক্যাল লাইন থাকতে হবে। ইলেকট্রিক্যাল লাইন দিবেন, সুইচ দিবেন, অটোভাবে আপনার গরম পানি পড়বে, আবার ঠান্ডা পানি পড়বে। আপনার এই ওয়াটার হিটার ট্যাপ কত প্রকার আছে? আচ্ছা, এটি হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন এটি হচ্ছে হ্যান্ড শাওয়ার সহ, আপনার প্রয়োজনে হ্যান্ড শাওয়ার খুলে রাখতে পারবেন, আবার লাগাই ব্যবহার করতে পারবেন। এটি স্টার মার্কেটে কিনতেও পাবেন এর সাথে সেট করার জন্য। এছাড়া এটি হচ্ছে ডিজিটাল, এটি ডিজিটাল ছাড়াও আছে, ম্যানুয়াল বা অ্যানালগ বলে, ঠিক আছে। এটি ডিজিটাল, এটি এনে টেম্পারেচার উঠবে। এটি যেমন দেখতে পাচ্ছেন যে এটির সাথে হ্যান্ড শাওয়ার নাই, আবার এটির সাথে হ্যান্ড শাওয়ার রয়েছে। তো এরকম 2-3 কোয়ালিটি আমাদের কাছে আছে। আপনি যে কোয়ালিটি চান আমরা সেই কোয়ালিটি আপনাকে দিতে পারবো। ঠান্ডা পানি কিভাবে গরম হয়? হ্যাঁ, খুবই সহজ। এটি হচ্ছে চায়না প্রযুক্তি একটি প্রোডাক্ট। আপনি ইলেকট্রিক্যাল লাইন দিবেন, তারপরে সুইচটা দিবেন, এরপরে পানির লাইন তো কলটা সেট করা থাকবে। এরপরে শুধু এক পাশে চাপ দিবেন ঠান্ডা পানি, অন্য পাশে চাপ দিবেন, অটোভাবে গরম পানি পড়বে। এর ভিতরে অত্যন্ত কোয়ালিটিফুল এটি কয়েল দেওয়া আছে, যার কারণে ইনস্ট্যান্ট পানি গরম হয়। পানি গরম হতে কত সময় লাগে? ভাই, এটা জাদুর মেশিন ভাই। এটা গরম হতে মাত্র 5 সেকেন্ড সময় লাগে। আপনার ইলেকট্রিক্যাল লাইনের সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গেই 5 সেকেন্ডের ভিতরে আপনার গরম পানি বের হবে। এবং গরম পানিটা এতই বেশি, এই গরম পানি দিয়ে আপনি চা খেতে পারবেন। এই গরম পানি আবার কম বেশি করতে পারবেন, আবার ঠান্ডা পানি মিশেও ব্যবহার করতে পারবেন। গ্রামগঞ্জেও কি এটা ব্যবহার করা যায়? অবশ্যই ভাই, অবশ্যই। এটা সারা বাংলাদেশে গ্রামে শহরে যেখানে ইলেকট্রিক্যাল লাইন রয়েছে সেখানে আপনি এই কোয়ালিটি সেট করতে পারবেন। এটা শুধু বেসিনে না, এটি আপনি ওয়ালেও সেট করতে পারবেন, ওয়াশরুমে সেট করতে পারবেন, তারপর হচ্ছে যে যেখানে পানির লাইন আছে সেখানে আপনি সেট করতে পারবেন। এরপরে এইখানে এই কলে শাওয়ার দেওয়া আছে, শাওয়ার দিয়ে আপনি গোসলও করতে পারবেন। খুব সুন্দর সিস্টেম, সারা বাংলাদেশে সব জেলায় সবখানে ইউজ করতে পারবেন। ওয়াটার হিটার ট্যাপ কেউ যদি খুচরা 1 পিস নিতে চায় তাহলে কি নিতে পারবে বা কিভাবে অর্ডার করবে? হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমরা মূলত হচ্ছে যে হোলসেল পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশের সকল ব্যবসায়িক উদ্দেশ্যে বলতেছি। আমরা এই প্রোডাক্টটা নিজস্ব ইনপুট করা। যদি পাইকারি নিয়ে কেউ বিজনেস করতে চায় তাহলে আমাদের তাদের জন্য পাইকারি রেট থাকবে। তবে অবশ্যই তাদের জন্য 1 কার্টন নিতে হবে। 1 কার্টন নিলে আমরা এই প্রোডাক্টের পাইকারি দাম ধরবো। আর যদি 1 পিস নিতে চান তাহলে আমরা মার্কেটের তুলনায় আমরা কম রেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শীতে ওয়াটার হিটার ট্যাপ নিয়ে কেউ যদি বিজনেস করতে চায় তাদেরকে কি অফার দেবেন? হ্যাঁ, অবশ্যই। সারা বাংলাদেশে কোনো ব্যবসায়ী যদি অনেক ব্যবসায়ী আছে, স্যানিটারি ব্যবসায়ী আছেন বা ইলেকট্রিকের মিস্ত্রি আছেন বা ইলেকট্রিকের দোকানদার আছেন, যারা এই টাইপের কল নিয়ে বিজনেস করেন, ঠিক আছে, তারা যদি আমাদের এই প্রোডাক্টটি হোলসেলে নিতে চান, এই শীত উপলক্ষে বিজনেস করতে চান, তো তাদের উপলক্ষে আমার ছাড় থাকবে যে এই মুহূর্তে আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য 1 কার্টন নিলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দেবো ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি
এই শীতগুলোকে শীতের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট আপনার চ্যানেলে প্রচার করার জন্য এবং আপনার দর্শকদের জন্য এই মেসেজটি দেওয়ার জন্য। আপনারা দেখছেন BDTV বিজনেস।